হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। আজ আমি ফিরে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, দিদির হাতে বানানো একটি স্পেশাল রেসিপি আপনাদের সামনে আজ আমি শেয়ার করছি। চলুন তবে স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখতে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, রাস্তার ধারে কিংবা রেস্টুরেন্টে পাওভাজি তো সবাই খায়, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি দিদির হাতে এইরকম পাওভাজি খেলে রেস্টুরেন্টের পাওভাজি খাওয়ার কথা ভুলে যাবেন। প্রথমে পাওভাজি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতো আলু সেদ্ধ করে নিলাম আর আলুগুলো ছুলে নিলাম। এখন আলুর সবজির জন্য আমি কিছু ইনগ্রিডিয়েন্টস কেটে নেব। প্রথমে আমি 2 টুকরো আদা ছুলে নিলাম, তারপরে 250 গ্রাম মতো পেঁয়াজ কেটে নিলাম, নিয়ে নিলাম এখন 3টি কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিলেই হলো। এখন নিয়ে নিলাম আমি কয়েক কোয়া রসুনগুলো ছুলে নিলাম। রসুনগুলো ছোলা হয়ে যাওয়ার পর আমি কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো আমি ভালো করে কুচিয়ে নেব। পেঁয়াজ কুচানো হয়ে যাওয়ার পর আদাগুলোকেও ভালো করে কুচিয়ে নিলাম। আদা কুচানো হয়ে যাওয়ার পর কিছু আলমন্ড আমি একটি বাটিতে টুকরো করে নিলাম। নিয়ে নিলাম পরিমাণ মতো কাজু, নিয়ে নিলাম ভিজিয়ে রাখা কিশমিশ, নিয়ে নিয়েছি রোস্ট করে রাখা চিনেবাদাম, কাজু বাদাম, আলমন্ড আর ভিজিয়ে রাখা কিশমিশ। দিয়ে দেব আমি 1 চামচ মতো বাটার গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি কেটে রাখা আলমন্ডগুলো আমি একটু ভেজে নেব। আলমন্ড আমার ভাজা হয়ে গিয়েছে, ঠিক এরকম করে আলমন্ডগুলো আমি ভেজে নিলাম। আলমন্ড তুলে নিয়ে এখন আমি দিয়ে দেব গরম বাটারে কাজুগুলো আমি একটু ভেজে নেব। কাজু আমার রোস্ট হয়ে গিয়েছে, এখন আমি কাজুগুলো তুলে নেব। এখন আমি রোস্ট করে রাখা বাদামগুলো আর একটু তেলের উপর ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে এখন বাদামগুলো তুলে নেব। দিয়ে দেব আমি রসুনের কোয়া এবং আদা, দিয়ে দিলাম এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ, আদা এবং রসুন আমি ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। এখন গ্যাসের ফ্লেমটা লো স্টিমে রেখে আলুগুলো আমি মেখে নেব। বন্ধুরা, আলুগুলো যেন গোটা গোটা না থাকে, ভালো করে মাখিয়ে নিতে হবে। আলু মাখানো হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজগুলো দেখে নেব আমার কতটা ভাজা হয়েছে। পেঁয়াজগুলো আমি আরেকটু ভাজা ভাজা করে তার উপরে মাখানো আলুগুলো দিয়ে দেব। এখন আমি আলুগুলো ভাজা পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। সুন্দরভাবে পেঁয়াজের সাথে যেন আলুগুলো মিশিয়ে যায়। এখন আমি দিয়ে দেব এমডিএইচের পাওভাজি মশলা। পাওভাজি মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব রোস্ট করে রাখা চিনেবাদাম, দিয়ে দেব আলমন্ড, দিয়ে দেব ভেজে রাখা কাজু। বাদামগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলোর সাথে আমি বাদামগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দেব ভেজানো কিশমিশ, দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা,
আমার পাও ভাজি মশলা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। শেষে আমি একটু বাটার দিয়ে দেব। এখন আমি চলে যাব পাউরুটিগুলি ছেঁকার জন্য। পাউরুটিগুলি আমি মাঝখানে একটু কেটে নেব। তার জন্য চাকুটা গরম করে নিলে একটু কাটাটা সুন্দর হয়, তাই আমি চাকুটা গরম করে নিলাম। পাউরুটিগুলি আমি একটু বাটার দিয়ে ছেঁকে নেব। গ্যাসের স্টিম লোতে রেখে পাউরুটিগুলি আমি ছেঁকে নেব। এক এক করে সবগুলো পাউরুটিতে আমি বাটার মেখে তারপর ছেঁকব, তাতে খেতে কিন্তু টেস্টটা দারুণ হবে। এভাবে করে খুব সহজেই আপনারাও ঘরে পাওভাজি বানিয়ে নিতে পারেন। খুব সহজেই এই পাওভাজি বানানো যায়। বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। হাজির হব আবার এক নতুন রেসিপির সাথে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।